ব্যস্ত সকালে বাচ্চার টিফিন যদি 5 থেকে 6 মিনিটের মধ্যে ঝটপট তৈরি করে নেওয়া যায় বা বিকালে কিছু চটপটা খেতে ইচ্ছা করলে এই পাউরুটির টিফিন আইটেমটা যদি তৈরি করে নেওয়া যায় তাহলে তার থেকে ভালো বোধহয় আর কিছুই হয় না। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চটপটা মশলা পাউরুটির রেসিপিটি পুরোটি দেখুন আর ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটার জন্য পাউরুটি তো লাগছে। আমি এখানে 4টে কোয়ার্টার ব্রেড নিয়েছি, আপনারা স্লাইস ব্রেডও নিতে পারেন। অ্যাকচুয়ালি স্লাইস ব্রেডটা নেওয়াই বেটার, আমার কাছে ছিল না বলে আমি এটা নিয়েছি। স্লাইস ব্রেডটা নিলে আর কাটার ঝামেলাটা করতে হয় না। হাতের কাছে স্লাইস ব্রেড না থাকলে এই ধরনের পাউরুটি দিয়েও কিন্তু ইজিলি এই রেসিপিটা করে নেওয়া যায়। সেক্ষেত্রে এই রুটিগুলোকে একটু 3টে ভাগে ভাগ করে নিতে হবে যাতে এই রুটিগুলো সেঁকে নিতে সুবিধা হয়। সব রুটিগুলোই আমি কেটে নিচ্ছি। এবার পাউরুটিগুলোকে সেঁকে নেব। আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম আর গ্যাসের ফ্লেম কিন্তু এই মুহূর্তে একদম লোতে রাখছি। লো ফ্লেমে পাউরুটিগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো করে সেঁকে নেব। একটা দিক হালকা লালচে রং চলে এলে অন্য দিকটা আর একটু সেঁকে নেব। রুটিগুলোকে উল্টে নিচ্ছি, দেখুন একদিকে কিন্তু বেশ ভালো মতো লালচে কালারটা চলে এসছে। এবারে অন্য দিকটাও এভাবে সেঁকে নেব। প্রত্যেকটা রুটির টুকরোই কিন্তু এভাবে সেঁকে নিতে হবে। পাউরুটির টুকরোগুলো সেঁকা হয়ে গেছে, এখন আমি এগুলোকে একসঙ্গে নিয়ে নিচ্ছি আর এই টুকরোগুলোকে এবারে আমি কেটে নেব। একটু ছোট ছোট করে কেটে নেব। আমি প্রথমে 3টে টুকরো একসঙ্গে নিয়েছি, সেগুলোকে এইভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি, তারপর আবার সেগুলোকে সাইড থেকে কেটে নেব। একটু চৌকো মতো করে টুকরোগুলো কেটে নিচ্ছি। এবার মশলাটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা কড়াতে 1 টেবিল স্পুন সরষের তেল নিয়ে নিলাম। আপনারা এটা ঘি বা সাদা তেলেতেও করতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1/2 চা চামচ কালো সর্ষে। এবার দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা একটু ভাজা হয়ে গেলে প্রায় একই সাথেই আমি দিয়ে দিচ্ছি 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা নিয়ে নেবেন। আর পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি লালচে করে ভাজার প্রয়োজন নেই, যখন একটু সফট হয়ে যাবে আর কালারটা একটু স্বচ্ছ মতো হয়ে যাবে ততক্ষণ ভেজে নিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 5টা মিডিয়াম সাইজের টমেটো। এবারে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা যোগ করব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, 1/2 চা চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি 1/2 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এটা বেশ চটপটা ঝালঝাল খেতেও ভালো লাগে আর তার সাথে সাথে বেশ সুন্দর কালারটাও চলে আসে। আর দিচ্ছি 1/2 চা চামচ জিরে গুঁড়ো। আর সব শেষে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি, না হলে টমেটোর টক ভাব আর লঙ্কার থেকে ঝাল ভাবটাই মশলাটাতে বেশি থাকবে। আর চিনিটা দিলে টক ঝাল মিষ্টি সব কিছু সামঞ্জস্য হয়ে বেশ চটপটা মশলাটা খেতে খুব ভালো লাগে। সব কিছু একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বা গলিয়ে নিতে সুবিধা হয় সেজন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা না দিয়ে করলে এর সময়টা আরেকটু বেশি লাগবে। 1 মিনিটের মতো ঢাকাটা দিয়ে রেখেছিলাম। টমেটোটা দেখে বোঝা যাচ্ছে আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে টমেটোটাকে একটু গলিয়ে নিচ্ছি। ঢাকাটা খুলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে নিয়েছি আর মশলাটা নাড়াচাড়া করতে করতে একটু শুকনো মতো করে নেব। সেই সময়টাতে মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে যাবে। মশলাটা দেখুন আগের থেকে অনেকটাই শুকনো মতো হয়ে এসেছে। এর থেকে বেশি কিন্তু শুকনো আর করবো না, তাহলে পাউরুটিটার গায়ে লাগবে না ঠিক মতো মশলাটা। এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি আবার লোয়েতে করে দিয়েছি। এবারে পাউরুটির টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো দেওয়া হয়ে গেলে একই সাথে আমি কিছু রোস্টেড পিনাট দিয়ে দিচ্ছি। আমি এই মুহূর্তে দিচ্ছি, আপনারা কিন্তু একদম শেষকালেও দিতে পারেন এটা। এরকমই আরও বিভিন্ন ধরনের টিফিন আইটেমের রেসিপির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, আপনাদের ইচ্ছা হলে ওটাও দেখতে পারেন। মশলা পাউরুটিটা রেডি হয়ে যাওয়ার পরে যখন ক্রাঞ্চি পিনাটগুলো মুখে পড়ে তখন খেতে খুব সুন্দর লাগে। লো ফ্লেমে মশলাটার সঙ্গে পাউরুটিগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এটা করতে খুব একটা বেশি সময় লাগে না, যতক্ষণ পর্যন্ত না সমস্ত পাউরুটিগুলোর গায়ে ভালোভাবে মশলাটা মিশে যাচ্ছে বা লেগে যাচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। মশলা পাউরুটি রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন আর আপনার সময় মতো বা ইচ্ছা মতো দিনে একদিনে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। খুবই চটপটা আর খুবই সুন্দর খেতে লাগে। পরের দিন দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।